জনপ্রিয় সব ফুটবলার তার ক্যারিয়ারের বড় একটা সময় ভ্রমণে ব্যয় করে থাকেন। সেটা তারা করেন বিভিন্ন প্রশিক্ষণের জন্য, কোনো ম্যাচ খেলার জন্য, প্রিয়জনদের সঙ্গে দেখা করার জন্য কিংবা প্রিয়জনকে নিয়ে সময় কাটানোর জন্য। তবে ভ্রমণের জন্য কিছু ফুটবলারের রয়েছে নিজস্ব জেট বিমান, যেখানে নিজের প্রয়োজন মতো তারা ভ্রমণ করতে পারেন, আর শিডিউলের জন্য তাদের কখনোই অপেক্ষা করতে হয় না। তবে জেট বিমান খুবই ব্যয়বহুল একটা বিষয়, আর এটা কিন্তু যে কারো মাধ্যমেই কেনা সম্ভব নয়। বিশেষ করে যেসব ফুটবলার অনেক আয় করে থাকেন, তারাই এটা কিনতে সক্ষম। চলুন জেনে নেওয়া যাক এমন কয়েকজন ফুটবলার সম্পর্কে যাদের নিজস্ব জেট বিমান রয়েছে। রোনালদিনহো একজন সাবেক ফুটবলার, তবে ফুটবল ক্যারিয়ারে তার অসাধারণ কিছু কাজ রয়েছে, আর তিনি সবার কাছেই একসময় কিন্তু চাহিদার পাত্র ছিলেন। তার রয়েছে নিজস্ব একটা জেট বিমান, যেটা 7 জন অতিথি নিয়ে ভ্রমণ করতে সক্ষম। এই বিমান একটানা 1355 নটিক্যাল মাইল পর্যন্ত ভ্রমণ করতে পারে, আর এটার গতি প্রতি ঘন্টায় 466 মাইল। এই জেটের মডেল হলো এমব্রায়ার ফেনম 100, আর এটার দাম 2.6 মিলিয়ন ইউরো, টাকায় যেটার পরিমাণ 24,73,25,000 টাকা। আরেক ব্রাজিলিয়ান কাকার রয়েছে ব্যক্তিগত জেট বিমান। তার মালিকানায় যে জেট রয়েছে, তার গতি প্রতি ঘন্টায় 478 মাইল। এই জেটে 9 জন যাত্রী একসঙ্গে যাত্রা করতে পারেন, আর এই জেট একটানা 2040 মাইল পর্যন্ত ভ্রমণে সক্ষম। আর এটার নাম হলো সিজনা সিটেশন CJ3+। এই জেটের দাম হলো 5.7 মিলিয়ন ইউরো, টাকায় যার পরিমাণ 54,24,43,000 টাকা। গ্যারেথ বেল সবচেয়ে ধনী একজন ফুটবলার, যেখানে তার রয়েছে সিজানা সিটেশন XL+। এই জেট বিমান, তিনি যখন মাদ্রিদে যুক্ত হন তখন একটা ব্যক্তিগত জেট তার জন্য অনেক জরুরি হয়ে পড়ে, আর তিনি এটা কিনেও নেন। প্রতি ঘন্টায় এটার গতি 507 মাইল। এটার দাম হলো 8.6 মিলিয়ন ইউরো, টাকায় যেটার পরিমাণ 68,22,90,000 টাকা। নেইমার পৃথিবীর সবচেয়ে দামি ফুটবলারদের একজন, যার একটা ব্যক্তিগত হেলিকপ্টার ও ব্যক্তিগত জেট বিমান রয়েছে। নেইমার এমব্রায়ার লেগেসি 450 এই মডেলের জেটের মালিক। তার জেটে 9 জন যাত্রী একসঙ্গে ভ্রমণ করতে পারে। এটার গতি প্রতি ঘন্টায় 531 মাইল, আর এটা 2900 নটিক্যাল মাইল পর্যন্ত একটানা ভ্রমণ করতে পারে। দাম হলো 10.8 মিলিয়ন ইউরো, টাকায় যেটার পরিমাণ 85,75,52,000 টাকা। ওয়েন রুনির রয়েছে ড্যাসাল্ট ফ্যালকন 900 LX এই মডেলের একটা জেট। এই জেট একটানা 4750 নটিক্যাল মাইল পর্যন্ত পাড়ি দিতে পারে। এই জেটের দাম 14 মিলিয়ন ইউরো, টাকায় যেটার পরিমাণ 142,74,00,000 টাকা। পল পগবার রয়েছে গালফস্ট্রিম G280 এই মডেলের একটা প্রাইভেট জেট। এই স্টার চালচলনে একজন মেগা স্টার, আর ভ্রমণের সময় একজন পপ স্টারের মতো চলাফেরা করেন। তার জেটটি প্রতি ঘন্টায় যেতে পারে 559 মাইল, আর একটানা ভ্রমণ ক্ষমতা 3600 নটিক্যাল মাইল। এটার দাম 18 মিলিয়ন ইউরো, টাকায় যেটার পরিমাণ 171,24,00,000 টাকা। ডেভিড বেকহ্যাম একটি জেটের মালিক, যার মডেল বম্বার্ডিয়ার চ্যালেঞ্জার 350। এই মডেল অনেক লাক্সারি একটা মডেল, আর এটার পেছনে যথেষ্ট টাকা তিনি খরচ করেছেন। এটার গতি ঘন্টায় 528 মাইল, আর এটা একটানা 3200 নটিক্যাল মাইল পর্যন্ত পাড়ি দিতে পারে। এটার দাম 19 মিলিয়ন ইউরো, টাকায় পরিমাণ হলো 180,74,00,000 টাকা। ইব্রাহিমোভিচের রয়েছে সিজানা সিটেশন লঙ্গিটিউড এই মডেলের একটা জেট। তার এই বিমানটা কিন্তু যথেষ্ট বড়সড় একটা বিমান, প্রতি ঘন্টায় 548 মাইল গতি তুলতে সক্ষম এটা, আর একসঙ্গে 3500 নটিক্যাল মাইল পর্যন্ত পথ পাড়ি দিতে পারে। এই জেটের দাম 21 মিলিয়ন ইউরো, টাকায় যার পরিমাণ 199,76,69,000 টাকা। মেসি বর্তমান সময়ে সবচেয়ে দামি তারকাদের একজন, আর বর্তমানে সেরা ফুটবলার, এতে কোনো বিতর্ক নেই। তবে জেটের মালিকানার ক্ষেত্রে তাকে দ্বিতীয় অবস্থানেই থাকতে হয়েছে। PSG এর এই তারকা এমব্রায়ার লেগেসি 650 এই জেটের মালিক, যেটা অনেক দামি আর বিলাসবহুল একটা জেট। এই জেট একটানা 3900 মাইল পাড়ি দিতে পারে, আর গতি প্রতি ঘন্টায় 528 মাইল। এটার দাম 25 মিলিয়ন ইউরো, টাকায় পরিমাণ হলো 237,84,00,000 টাকা। ধনী ফুটবলার রোনালদো, এখন তিনি যদি সবচেয়ে দামি জেটের মালিক না হন, তাহলে সেটা অনেকটাই বেমানান হয়ে যায়। হয়তো তাই ভেবেই সবচেয়ে দামি জেটটি নিজের করে নিয়েছেন CR7। তার জেটটি হলো গালফস্ট্রিম G650। তার এই জেটে একসঙ্গে 18 জন প্যাসেঞ্জার বহন করা যায়। এটার গতি প্রতি ঘন্টায় 610 মাইল। এই বিমান এক ফ্লাইটে 7000 মাইল পাড়ি দিতে পারে। এটার দাম 28 মিলিয়ন ইউরো, টাকায় পরিমাণ হলো 222,26,00,000 টাকা।